ও ভাই দেখো দেখো কি করতেছে দেখো। এ ভাই রে ভাই কিভাবে দেখো বোতলের মুখটা খুললো আগুন দিয়ে 10 মিনিট লেটার, 10 মিনিট পরে খুললো দেখো। এই যে এটা আরেকটা দেখো স্ট্রবেরির থেকে কিভাবে এই কিরাগুলা বার হচ্ছে, লবণ দিয়ে ভিজিয়ে রাখলো সবগুলা কিরা বাড়িয়ে গেছে দেখো, এটাতে ছিলই না। আরেকটা দেখো রসুন পিসার কি যন্ত্র, এই যে দেখো কিভাবে রসুনটা ভিতরে যায় নাই উপরে রয়ে গেছে। মিষ্টি কুমড়া কে কে কাটবে দেখো, মিষ্টি কুমড়া কাটছে। গ্যাস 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 গ্যাস